আসো, আমি তোমার উপর ভর করে আমি আমার প্রান্তে বসে এইবার আমি চিনা রাখবো আমি জলে গাড়ি নিয়ে বসে আছি কেন যদি বলি তুই সহ্য করতে পারবি না আমার পরনে কোনো বস্তু তাহলে তুমি এক কাজ করো ওই অর্থ দেখা যায় কাশী বিশ্বনাথের মহাশ্মশান ওই শ্মশান হতে মরার বস্ত্র পরিধান করে ওই নবরণা বস্ত্র ভিক্ষা করে কথা বলে গেলি মা তুই ঠিকই বলেছো মা তুমি ঠিকই বলেছো আমি শ্মশানতে মরার বস্ত্র পরিধান করে নিলাম মরার বস্ত্র পরিধান করে নিলাম আমি যাবো নগরে যাবো নগরে গিয়ে ভিক্ষা নিয়ে খাবো তবু তবু কোনোদিনের জন্য আমি পুষ্পাঞ্জলি দেবো না ওই চাই চরণে কোনোদিনের জন্য না আমি মরার বস্ত্র পরিধান করেছি আপনারাই তোমার মা আপনারাই তোমার মাসি দয়া করে আমি কদিন আছি উপবাসী দয়া করে আমায় কিছু আমি তুমি আমি তোমার দেখানো পথে চলতে চাই মহেশ্বর
নেব চল কবে জেনে আমি পাই দাঁড়ি নেব আমাকে নেবেন বাবু আমি সমস্ত কাজ জানি আমাকে নেবেন তুমি মিত্র
আমি সম্মুখে অনেকগুলি মন্দির দেখতে পাচ্ছি। ওই মন্দির দেবতার মন্দির, ওখানে অনেক দেবদেবীর মন্দির আছে, তুমি কি দর্শন করতে চাও? হ্যাঁ আমি দর্শন করতে চাই। বেশ বেশ চলে এসো আমার সঙ্গে, দেখো তোমাকে আমার মায়ের মন্দির, চলে এসো। এই দেখতে পাচ্ছো, এটা শৈব মন্দির, এটা আমার পার্বতী মায়ের মন্দির। আর দেখতে পাচ্ছো ও বৈশা, তুমি এসেছো অনেক জীবনের ভবনে, আমার প্রণাম গ্রহণ করো বৈশা, প্রণাম গ্রহণ করো। মিত্রবর, আমি পাশে আরো একটা মন্দির দেখতে পাচ্ছি, ওই মন্দির যে কোন দেবতার মন্দির। মিত্রবর, এই মন্দিরটা হলো আমার মাতা মনসার মন্দির। মনসা, মনসা, ওরে চন্দ্রমণি বিতারি মনসা, তুই আমার এত বড় সর্বনাশ করেছিস, তবু তো আসা মিত্র না, তুই এসেছিস আমার মিত্রবরের ভবনে, মন্দিরে তুমি দূর হয়ে যাও। চোর মেরা সওদাগর
চোর মেরা সওদাগরের কেলা বলে চন্দ্রধর চন্দ্রধর বলে ডাকছে হে চন্দ্রধর
শঙ্কর তুমি যখন বাণিজ্যে গিয়েছিলে তুমি কোলে তুলে নাও আমার পুত্রের নাম কি রেখেছে? এই নাম রেখেছি আমি কি সুন্দর বিধাতার কি সুন্দর লিখন শ্যায় সুন্দর মদন মন হরিহর কৃষ্ণ পুত্র সর্বরক্ষিণ কি সুন্দর নাম আমার পুত্রের বয়স কত হয়েছে? পূর্ণ 6 মাস হয়ে গেছে। কি বলে সরকার 6 মাস হয়ে গেছে আর বিলম্বে নাই প্রয়োজন। চলো সরকার চলো আর একমাত্র পুত্র সর্বলক্ষিণের বয়স 6 মাস হয়ে গেছে। আমার অন্নতা সহ এই চম্পকর করে সমস্ত মানুষকে অঙ্কন দেব দিয়ে বলব ওই চম্পকর করে মানুষ আমার আমার পুত্র সন্তান আছে একমাত্র পুত্র লক্ষ্মীন্দ্রের অন্নপ্রসন্ন ছোড়ে পারে